আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শিশুর জ্বর, ঠান্ডা, কাশি এই সমস্যাগুলো কেন হয় এবং এটা পরিত্রাণের উপায় কী, কোন কোন পদক্ষেপগুলো আগে থেকে গ্রহণ করা উচিত এবং কোন মেডিসিনগুলো গ্রহণ করলে আমরা দ্রুত এই শিশুর এই ঠান্ডা কাশির সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটা খুব ভালোভাবে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি নিঃসন্দেহে অনেক বেশি উপকৃত হবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা, শিশুদের ঠান্ডা, কাশি, জ্বর এই সমস্যাগুলো হয় খুবই তীব্র একটা সমস্যা। এই জন্য আমাদের সবচেয়ে বড় একটা অসচেতনতা রয়েছে। প্রাথমিক অবস্থায় শিশু জন্ম হওয়ার পরেই আমরা কি করি, শিশুকে অ্যান্টিবায়োটিকের দিকে আসক্ত করে দিই যে শিশু অ্যান্টিবায়োটিক খাবে, অ্যান্টিবায়োটিক খেলে শিশু ভালো থাকবে। আসলে বিষয়টা গ্রহণযোগ্য নয়। আপনি অ্যান্টিবায়োটিক শিশু জন্ম হওয়ার পরেই যে শিশুকে আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। অনেক ক্ষেত্রে শিশু জন্ম হওয়ার পর ডক্টররা এটা দেয় না। প্রথম ভুলটা করে আমাদের মা বাবারা, কী ভুলটা করে আমাদের মা বাবারা, প্রথম জ্বর যায় না, আশেপাশে কোনো একটা ফার্মেসি থেকে দেখিয়ে, ফার্মেসির যে ভাই আছে, যিনি ফার্মেসি মেডিসিন সেল করে, উনি সুন্দর একটা অ্যান্টিবায়োটিক ধরাইয়া দেয় আর উনিও অ্যান্টিবায়োটিক না খাওয়া ফেলে। এই যে অ্যান্টিবায়োটিক শুরু করছেন, এই যে আপনার উদ্বোধন করে দিয়েছেন, আপনার বেবির গলার মধ্যে ছুরি ঢুকাই দিয়েছেন, এই ছুরি আপনার বেবির শেষ পর্যন্ত আপনাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ভুল একটা কাজ। কখনোই শিশু জন্ম হওয়ার পরে ডক্টরের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। যদি একবার ভুলেও আপনি অ্যান্টিবায়োটিক খাওয়া ফেলেন এবং নিয়ম মাফিক না খাওয়ান, এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটা বডির শিশুর দেহে রেজিস্টার্ড হয়ে যাবে, অর্থাৎ তার দেহে এই অ্যান্টিবায়োটিকটা যদি নিয়ম মাফিক না খাওয়া হয়, পরবর্তীতে অ্যান্টিবায়োটিকটা তার কাজ করবে না, এটা তার জীবনের উপরে বিরূপ প্রভাব বিস্তার করে। সুতরাং এটা খুবই বাজে একটা অভ্যাস। কখনোই আপনার কোনো অ্যান্টিবায়োটিক মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করাবেন না, ঠিক আছে? সেটা সেফিক্সিম হোক, সেফ্রুক্সিম হোক এবং এজিথ্রোমাইসিন গ্রুপের হোক, যে কোনো গ্রুপের হোক, সেফিক্সিম প্লাস ক্লাভোনিক অ্যাসিড হোক, যে কোনো গ্রুপের মেডিসিন, ঠিক আছে? কোনো গ্রুপের মেডিসিনই আপনি কি ডক্টরের পরামর্শ ছাড়া গ্রহণ করাবেন না, ঠিক আছে? এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনি মনে রাখবেন। মাদের ক্ষেত্রে আমি বলতেছি, যেহেতু সন্তানের দায়িত্বটা মাদের উপরেই ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে হচ্ছে ঠান্ডা জাতীয় যত আবহাওয়া থেকে শিশুকে দূরে সরিয়ে রাখা, বিশেষ করে খুব বেশি বাতাস এরকম পরিবেশে না রাখা, ঠিক আছে? ঠান্ডা যখন মা যখন সন্তানকে দুধ খাওয়াবে, এই অবস্থায় বা প্রথম 1 মাস পর্যন্ত মা যত সম্ভব ঠান্ডা জাতীয় খাবার কম গ্রহণ করা। আপনি যদি মা অতিরিক্ত ঠান্ডা জাতীয় খাবার গ্রহণ করুন, এটা আপনার শিশু ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা হওয়ার প্রবণতা সৃষ্টি হতে পারে। সুতরাং মাকে তার খাবার দাবার নিয়মিত খেতে হবে। মাদের ক্ষেত্রে একটা সুন্দর পরামর্শ দিয়ে দিই, আপনি জন্ম হওয়ার পর থেকে, শিশু জন্ম হওয়ার পর থেকে যদি আপনি 1 বছর পর্যন্ত কন্টিনিউ সীমিত পরিমাণ মধু খান, তাহলে দেখা যাবে যে আপনার শিশুর কোনো ঠান্ডা কাশি জ্বর লাগবে না। আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, মা, আপনি যদি শিশু জন্ম হওয়ার পর থেকে 1/2 চামচ বা 1 চামচ করে প্রতিদিন খান, মধু খান, আপনি টানা 1 বছর পর্যন্ত, এবং বেবিকে আপনি দুধ খাওয়াচ্ছেন, কিন্তু আপনার বেবির একদম 80% ক্ষেত্রেই ঠান্ডা কাশিটা আর হবে না। আপনার একটু সচেতনতা, আপনার একটু গুড পদক্ষেপ, এটা কিন্তু আপনার শিশুর জীবনের উপরে অনেক ভালো পদক্ষেপ গ্রহণ করবে এবং শিশুর জীবনের উপরে বিরূপ প্রভাব বিস্তার করবে এবং অনেক ভালো পদক্ষেপ গ্রহণ করবে। এই বিষয়টা কিন্তু মা আপনাকে বুঝতে হবে, কারণ সন্তানটা মা আপনার, ঠিক আছে মা? আচ্ছা, এখন আসি, এই যে পদক্ষেপগুলো আমাদের গ্রহণ করতে হবে, ঠান্ডা আবহাওয়া থেকে দূরে সরিয়ে রাখতে হবে, ঠিক আছে? ঠান্ডা কিছু শিশুকে দেওয়া যাবে না এবং এটা থেকে ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে? যত সম্ভব ভালো আবহাওয়াপূর্ণ পরিবেশের মধ্যে রাখা। তারপরে যদি কোনো কারণে ভাইরাস জাতীয় জ্বরের সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে ডক্টররা শিশুর বয়স যদি 1 বছর 6 মাসের উপর হয়, তাহলে এজিথ্রোমাইসিন সিরাপ দিতে পারে। এজিথ্রোমাইসিনের মধ্যে অ্যাকস সিরাপটা আমি ভালো বলি, কারণ এটা রেডিয়েন্ট কোম্পানি মেডিসিন, আর রেডিয়েন্ট ওয়ার্ল্ড ক্লাস একটা মেডিসিন কোম্পানি, ঠিক আছে? অ্যাকস, SCOS, অ্যাকস যে সিরাপটা আছে, এই সিরাপটা 1 চামচ করে আপনি 7 দিনে 7 চামচ খাওয়াতে পারেন, 6 মাস থেকে 1-1.5 বছর, 2 বছরের শিশুদের ক্ষেত্রে, ঠিক আছে? আর যদি শিশু 1-2 বছরের উপরে 5 বছর পর্যন্ত হয়ে থাকে, 10 বছর পর্যন্ত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে 1 চামচ করে 2 বার, সকালে এবং রাত্রে 7 দিন পর্যন্ত খাওয়াতে পারেন। তবে অবশ্যই সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সিরাপ যেহেতু, চেষ্টা করবেন ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ার জন্য, ঠিক আছে? তাছাড়াও আপনি এর সাথে যদি কাশিটা যদি বেশি হয়, পাশাপাশি ঠান্ডা থাকে, তাহলে ব্রোডিল লেবু একটা সিরাপ রয়েছে, ব্রোডিল লেবু, এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই সিরাপটা খাওয়াতে পারেন, সাথে নাপা, ঠিক আছে? এটা যদি আপনি কন্টিনিউ সেবন করেন, আল্লাহর রহমতে ঠান্ডা কাশি জ্বর জনিত সমস্যায় যদি শিশু পড়ে থাকে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, মাদের ক্ষেত্রে এই বিষয়টা আপনারা যদি খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখেন, তাহলে শিশুর জ্বর, ঠান্ডা, কাশি যে সমস্যাটা আছে, এটা অনেকটাই স্থায়ীভাবে সমস্যা হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। আর যে অ্যান্টিবায়োটিক সিরাপটার কথা প্রথমেই অ্যাকস বললাম, এই অ্যাকস সিরাপটা কেবল
ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন, ঠিক আছে? কারণ আপনার শিশু কী পরিমাণ কাশি আক্রান্ত আছে বা কী পরিমাণ ঠান্ডা আক্রান্ত আছে এটা কিন্তু আমরা এখান থেকে দেখতেছি না বা বুঝতে পারতেছি না। সুতরাং এই বিষয়টা আমার আপনাকে নিজেকে গুরুত্ব সহকারে বুঝতে হবে এবং মেনে চলতে হবে, ঠিক আছে? আর আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যদি কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে, যে এই বিষয়টা বুঝতেছি না, জানতে চাচ্ছি, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। আমরা চেষ্টা করব ওই বিষয়টা নিয়ে আপনাদের নিকট বিস্তারিত আলোচনা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।